এভরিওয়ান। তো আমি চলে এসেছি জিনাতন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো ভিভো নিয়ে চলে এসেছে একটা S2 সিরিজ, যেটি সবাই ভাবছেন প্রিবুক করাবো। তো প্রিবুক করানোর জন্য আমাদের জিনাতন এন্টারপ্রাইজে ইজিলি কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট নাম্বার হলো 8597 610710 ও ধামাল অফার। এই ফোন থাকছে একদম ধামাল অফার। সেই অফারটাও তোলার জন্যই বুক করুন আমাদের কাছে শুধুমাত্র জিনাতন এন্টারপ্রাইজ। প্রিবুকের জন্য কি কি লাগবে? আপনার ফুল নেম, আপনার মোবাইল নাম্বার, সেটার থ্রু একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে শেয়ার করবেন, আমরা ওটা বুক করে দেবো। আর আপনি কি ভেরিয়েন্টের ফোনটা নেবেন আর কি কালার নেবেন সেটা বলবেন। আমাদের লোকেশন চন্দ্রহাট মোড়, হাড়িভাঙা, মুর্শিদাবাদ। তো এক্ষুনি ভিজিট করুন আপনাদের পছন্দের দোকান জিনাতন এন্টারপ্রাইজ। থ্যাংক ইউ।